আপনারা অবশ্যই ভালো আছেন। আপনারা দেখতেছেন ডিবো চাকমা ইউটিউব চ্যানেল, সাথে আছে আমি ডিবো। আজকে টপিকে দেখাবো সোল্ডারিং করতে কী কী প্রয়োজন হয় এবং এগুলো কোথায় পাওয়া যাবে এবং এগুলোর নাম কি কি, এগুলো আমি আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করে যাক। আপনাকে প্রথমে যদি সোল্ডারিং করতে হয়, প্রথমে প্রয়োজন হবে আপনার সোল্ডারিং আয়রন। এই যে এটি আপনার প্রথমে প্রয়োজন হবে সোল্ডারিং আয়রন। এটির পরে আপনার প্রয়োজন হবে লিড। এই যে লিড আপনার প্রয়োজন হবে, এটি আপনি বাজারে পেয়ে যাবেন। তারপরে এই যে লিড, এটি আপনার প্রয়োজন হবে, এটি আপনার প্রয়োজন হবে। এটি ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন না। এটি অবশ্য আপনার প্রয়োজন হবে সোল্ডারিং করার সময়। তারপরে আপনার প্রয়োজন হবে রজনটি দেখতে পাচ্ছেন। এই যে এটি হচ্ছে এক ধরনের রজন, এক ধরনের পদার্থ যা এটি আপনার মানে শক্ত করে দিবে। রজনটি আপনার কাজ করার সময় শক্ত করে দিবে। এগুলো গেল, মানে আপনাদের পরিচয় করে দিলাম। এখন আমি আপনাদের দেখিয়ে দেব সোল্ডারিং আয়রনটি লাগিয়ে দিয়ে। এই যে আমি লাগিয়ে দিচ্ছি, আপনি দেখেন মাল্টিপ্লাগে। তারপরে আপনি আমার সোল্ডারিং আয়রনটি দেখতে পাচ্ছেন, এটি এই যে শুরু হয়ে গেছে। আমি এখন খুলে দেব সোল্ডারিং আয়রনটি। আপনি দেখতেছেন এই যে লাইনটা আমি খুলে দিচ্ছি। লাইনটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেছেন সোল্ডারিং আয়রনটি এই যে লাইন, মানে এই ইন্ডিকেটর বাল্বটি মানে হয়ে গেল, ইন্ডিকেটর বাল্বটি মানে বন্ধ হয়ে গেল। এই সোল্ডারিং আয়রনটি আপনার কাছে যদি হাতে পেয়ে যান অনেক ভালো লাগবে, কারণ এই সোল্ডারিং আয়রনটি যদি আপনার ভোল্টেজ থাকে তাহলে কয়েক মিনিটের মধ্যে গরম হয়ে যায়। এখন আমার কাছে এই সোল্ডারিং আয়রনটি অনেক গরম লাগতেছে, একটু ধরতে পারি শুধু, কারণ এই সোল্ডারিং আয়রনটি আমি নতুন, আমাকে বলেছিল এই সোল্ডারিং আয়রনটি নতুন, তখন নিয়েছিলাম। অনেকদিন হলো কাজ করি, এজন্য কালো হয়ে গেছে। অনেকে ভাবতে পারেন এটি কি। এই যে এটি হচ্ছে একটি নিয়ন্ত্রণ স্থান। এগুলো নিয়ে পরে ভিডিও করব, আমি আপনাদের আজকে সেগুলো দিয়ে এগুলো দিয়ে সোল্ডারিং আয়রন করতে কি কি লাগে এগুলো আজকে দেখে দিলাম। তাহলে বন্ধুরা, আপনাদের একটি কথা বলবো, আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি সোল্ডারিং আয়রনটি আপনি কেনার সময় এটি পাবেন না। আমি আরেকটি সোল্ডারিং আয়রন থেকে লাগিয়ে দিয়েছিলাম। এটি বেশি গরম হয়, ওই যেটি ছিল অরিজিনালভাবে এটি গরম একটু কম হয়, এই জন্য আমি এটি লাগিয়েছিলাম। আর তাহলে বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই মঙ্গল কামনা করি। আর আপনারা কী ধরনের এই ইলেকট্রিক্যাল ভিডিও পেতে চান, ইলেকট্রিক্যাল নিয়ে ভিডিও পেতে চান, এগুলো কমেন্ট বক্সে জানাবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে